বিস্তৃত সমুদ্র, সমুদ্রের হাজার হাজার মিটার গভীরতা, উত্তাল ঢেউ এসব যদি বিস্ময়কর ব্যাপার হয়ে থাকে, তাহলে এমন সমুদ্রে লক্ষ লক্ষ টন পণ্য নিয়ে জাহাজগুলোর এগিয়ে চলার ব্যাপারটা আরও বেশি বিস্ময়কর, আরও বেশি রোমাঞ্চকর। আর এই রোমাঞ্চকর মুহূর্তগুলো একমাত্র জাহাজের নাবিকরাই উপলব্ধি করতে পারে। কেননা আমি আপনি চাইলে সহজে বা কখনো এরকম রোমাঞ্চকর ফিল নিতে পারবো না। একমাত্র জাহাজের নাবিকরাই জানে যখন সমুদ্র উত্তাল হয় তখন সেই সমুদ্রের গর্জনটা কতটা ভয়াবহ হতে পারে, যা আমার এই ভিডিওতেই দেখতে পাচ্ছেন। এটা কিন্তু হচ্ছে 2025 সালের গতকালকের ভিডিও। আশা করি ভিডিওটা ভালো লাগলে সবাই ফলো দিবেন।